যেদিন আমি তোমার প্রথম কাছে পাবো সারাদিন শুধু তোমায় আমার বুকে জড়িয়ে রাখবো। মানুষ বলে প্রেম একবারই হয়, কিন্তু আমি বারবার প্রেমে পড়ি, তাও তোমার প্রেমে। তারা ছাড়া চাঁদ যেমন অসম্পূর্ণ, তেমনি তোমার ভালোবাসা ছাড়া আমি অসম্পূর্ণ। আমি তোমার থেকে যত দূরে থাকি না কেন, মনটা সারাক্ষণ তোমার কাছে পড়ে থাকে। জীবন থেকে হাজার স্বপ্ন হারিয়ে যাক, ক্ষতি নাই, শুধু তোমাকে হারাতে চাই না। যদি পরের জন্ম বলে কিছু থাকে, তাহলে আমি আবার তোমাকেই ভালোবাসবো। সবকিছু সীমার মধ্যে থাকলে ভালো লাগে, কিন্তু আমি সীমাহীন ভাবে তোমাকে ভালোবাসি। আমাকে রেখে দাও না তোমার কাছে। কেউ চাইলে বলবে আমি শুধু তোমার। জানি না সুখ কাকে বলে, শুধু জানি তোমার মুখটা একবার দেখলে মনটা খুশিতে ভরে ওঠে। কতদিন বাঁচবো জানি না, কিন্তু যতদিন বাঁচবো শুধু তোমাকেই ভালোবাসবো। তোমাকে চাইবার মতো লোক অনেক আছে, কিন্তু মন থেকে চাইবার মতো লোক শুধুই আমি। রক্তে মিশে গেছে তুমি, মৃত্যু ছাড়া তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। জানি না কতটা পাগল হয়ে গেছি তোমার প্রেমে, সবখানে শুধু তোমাকেই দেখতে থাকি। আমার সমস্যার কারণ যাই হোক, কিন্তু আমার হাসির একমাত্র কারণ তুমি। তোমার সুখের অনেক জায়গা থাকবে, কিন্তু আমার সুখের একমাত্র কারণ তুমি। জীবনের প্রতিটি যাত্রা সুন্দর হবে যদি তুমি। প্রিয় শিউলি, আমি কখনো ভাবিনি আমার জীবনে হুট করে প্রেম আসবে। বিশ্বাস করেন, আমি কখনো কোনো মেয়ের প্রেমে পড়িনি। আপনাকে প্রথম দেখার পর আমার মাথায় যে জিনিসটা এসেছিল সেটা হলো আমি আপনাকে চাই। আপনাকে দেখার পর মনে হয়েছে আপনি আমার জীবনের সবটুকু আলো নিয়ে হেঁটে যাচ্ছেন। শিউলি, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে বিয়ে করতে চাই। আমার লাইফে আমি আপনাকে ছাড়া আর কাউকে কখনোই কল্পনা করতে পারি না। প্লিজ আপনি না করেন না, আমি এত কষ্ট তাহলে সইতে পারবো না। আপনি উঠে দাঁড়ান। আপনি আসলে ভুল বুঝছেন। আপনি যাকে আলো ভাবছেন, সবকিছু জানার পর হয়তো সে আপনার জীবনে আলো নাও হতে পারে। আপনি আসলে আমার সম্পর্কে কতটুকুই জানেন? একটা মানুষকে ভালোবেসে পাশে থাকার জন্য যতটুকু জানা দরকার সবটাই জানি। আমি একজন ডিভোর্সি মেয়ে। আমিও একজনকে ভালোবেসে পরিবারের অমতে বিয়ে করেছিলাম। ভেবেছিলাম হয়তো সুখের সংসার করব। আপনার মতন আমিও লম্বা লম্বা স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সবটাই আসলে ভুল ছিল। সেই সুখ বেশি দিন স্থায়ী হয়নি। ভুলটা আসলে আমারই ছিল। আমি জানতামই না যে আমি যাকে ভালোবেসেছিলাম সে একজন অ্যাডিক্টেড। তাই আমাদের সংসারটা আর বেশি দিন টেকেনি। এতদিনে ভালোবাসা মাত্র 3 মাসেই শেষ হয়ে গেল। শিউলি শোনেন, আমাকে একটু বোঝার চেষ্টা করেন প্লিজ, আমাকে একটু কথা বলতে দিন। কি আর শুনবো, নতুন করে কি আর বুঝাবেন? এটা তো আর আমার জীবনে নতুন না। এভাবে সবাই আমার জীবন থেকে চলে গেছে, আমি এটা স্বাভাবিকভাবেই মেনে নিয়েছি। এখন আবার কেন আসছেন? শিউলি শোনেন, শিউলি শোনেন, দেখেন শিউলি, আপনি আমার মোহনা কি ভালোবাসা সেটা জানার জন্য এতদিন আপনার থেকে দূরে ছিলাম। আপনি আমার মোহনা, আপনি আমার ভালোবাসা। আপনাকে সত্যিই আমি অনেক ভালোবাসি। দেখুন, শিউলি ফুলের জন্ম হয় ভোর হওয়ার আগে ঝরে পড়ার জন্য। আমিও ফুটেছিলাম, ঠিক তেমনভাবেই আবার ঝরে পড়েছি। শিউলি, আপনি ঝরে পড়ার জন্য জন্ম নেননি। আমি যতদিন আপনার থেকে দূরে ছিলাম, আমি কখনো আমার কথা ভাবিনি, আমি শুধু আপনার কথা ভেবেছি। আমি ভেবেছি সেই মেয়েটির কথা, যেই মেয়েটি তার প্রথম ভালোবাসা পেয়েও হারিয়েছে। আমি সেই মেয়েটির কথা ভেবেছি, যেই মেয়েটি তার ভালোবাসার তিক্ত অভিজ্ঞতা পেয়েছে তার ভালোবাসার মানুষের কাছ থেকে। আমি সেই মেয়েটির স্পাদৃঢ় ভালোবাসার অংশ হতে চাই। আমি ভালোবাসি আপনাকে, একটা বার সুযোগ দিন। আপনি গলায় গেঁথে রাখে শিউলি ফুল, ছুঁড়ে ফেলা শিউলি ফুল না। কারো গলার মালা হয়ে থাকার যোগ্যতা আমার হয়তো নেই তুচ্ছ। আমার মাকে যখন আপনার কথা বলেছিলাম, তখন আমার মা বলেছিল তুই যে মানুষটাকে ভালোবাসিস সেই মানুষটাই আসল, তার অতীত নয়। আপনার অতীতে আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু আপনাকে নিয়ে আমার ভবিষ্যৎ সাজাতে চাই। প্লিজ আপনি আমাকে একটা বার সুযোগ দিন। আবেগকে প্রশ্রয় দিতে নেই তুর্য। আমি চাই না দ্বিতীয়বার আমাকে কেউ ভালোবাসুক। শিউলি, প্রতিটি মানুষই চায় তার ভালোবাসার মানুষের হাতটি ধরে রাখতে। আমি তো সেই হাতটি ধরে রাখার আকুতি সবার এক থাকে না। আমি আপনার সেই হাতটি ধরে রাখতে চাই। দিবেন কি আমাকে সেই হাতটা ধরতে?